বন্ধুরা সত্যি কি হাঁচি বন্ধ করলে মানুষ মারা যেতে পারে? তাহলে বলি শুনুন। প্রথমে এটি বুঝতে হবে হাঁচি আসেই কেন। যখনই আমাদের শরীরে কোনো ধুলোকণা এবং জীবাণু লাভ দিয়ে প্রবেশ করে তখন ব্রেন একটি সংকেত যায় যে তাদের বের করে দিতে হবে। তাই ব্রেন হাঁচির মাধ্যমে জীবাণুকে বের করে দেয়। এবার যখনই আমাদের শরীরে হাঁচি আছে তখন তা ঘন্টায় 160 কিলোমিটার বেগে বেরিয়ে আসে। ফলে এত জোর এবং চাপ প্রয়োগ করা হয়। এবার যদি সেই হাঁচিকে আপনি বন্ধ করে রাখেন তাহলে সেই চাপ আপনার শরীরে ভেতরেই থেকে যাবে, যার ফলে আপনার গলায় ফুটো হতে পারে এবং কানের পর্দা ফেটে যেতে পারে। আপনার চোখ লাল হয়ে ফুলে যেতে পারে এবং ব্রেনে ইনফেকশন হতে পারে, কিন্তু আপনি মরবেন না।